ইরানের ভারামিন শহরের কাছে ইসরায়েলের আরও একটি F-35 যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছেন ওই শহরের গভর্নর। রাজধানী শহর তেহরান থেকে প্রায় ৩৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত ভারামিনে এই ঘটনা ঘটে। বুধবার সকালে এ তথ্য জানান গভর্নর হোসেন আব্বাসি। রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা এনার বরাত দিয়ে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে গভর্নর হোসেন আব্বাসি বলেছেন, ইরানি সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা ইউনিট ইসরায়েলের এই অত্যাধুনিক যুদ্ধ বিমানটি ভূপাতিত করে। গত ২৪ জুন শুক্রবার ভোরে ইসরায়েল ইরানে আকস্মিক হামলা শুরু করার পর থেকে এ নিয়ে ৫টি ইসরায়েলি যুদ্ধ বিমান ভূপাতিত করল ইরানের সশস্ত্র বাহিনী। এর আগে মঙ্গলবার দাবি করা হয় চতুর্থ F-35 যুদ্ধ বিমান ভূপাতিত করার কথা। আর এটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান। ধারণা করা হচ্ছে এটি ইরানি প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে গুলি করে নামানো হয়েছে। এদিকে ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমসের বরাত দিয়ে সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজ জানিয়েছে, দেশটি শিগগিরই এ দুই পাইলটের ছবি প্রকাশ করবে।